হ্যালো, আসসালামু আলাইকুম। স্টার অটো এশিয়ান অটো পার্টস থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা এই প্রিমিও গাড়িটার এয়ার কন্ডিশনের কম্প্রেসার রিপ্লেসমেন্ট করলাম। তো যেই জন্য ভিডিওটা করা, তো আসলে আমাদের সম্মানিত ভাই উনি গাড়িটা নিয়ে আসছে। তো ওনার এই গাড়িটার এসিটা দীর্ঘদিন ধরে সমস্যা করতেছিল। তো ভাই, আপনার গাড়িটা কি সমস্যা করতেছিল এসির? আমার এসির বাতাস ছেড়ে দিত, ঠান্ডা বাতাসটা হঠাৎ করে গরম ভাবটা বার হইতো। আচ্ছা আচ্ছা, কম্প্রেসারটা মনে হয় চেঞ্জ করছি আমি। চেঞ্জ করছেন? জি জি জি, কম্প্রেসারের সমস্যা ছিল। হ্যাঁ, কম্প্রেসারের সমস্যা ছিল। ওনারা আসলে আরেক জায়গায় চেক করছিল, তো আমাদের কাছে আসছে। আমরা ওনাদের আবার নতুন করে চেক আপ করলাম। চেক আপ করে গাড়িটা কম্প্রেসার, শুধুমাত্র কম্প্রেসারে নষ্ট পেলাম, আর সব কিছু ঠিক আছে। গাড়িটা আসলে চলছে অনেক কম, প্রায় 48,000 কিলোমিটারের মতো গাড়িটা চলছে, নতুন একটা গাড়ি। তো ভাই, কম্প্রেসার তো লাগাই দিলাম, গাড়ি টেস্ট করে আসলাম। আপনার চোখের সামনে আমরা আপনার গাড়ির এসির কাজ করলাম। তো আসলে আপনি কি হ্যাপি কি না, মানে এটা বলবেন আর কি। আসল কথা কি ভাই, ভাইয়ের কাজটা অনেক ভালো, নিখুঁত, অনেক মনোযোগ দিয়ে কাজ করে। জি, অন্য কেউ এরকম ভাবে মনোযোগ দিয়ে কাজ করে না, এটা দেখা যায়। আপনারা তো অনেক জায়গায় সার্ভিসিং হ্যাঁ, করাতে বিভিন্ন আমি জায়গায় অনেক জায়গায় গাড়ির কাম করাইছি। আর মেন কথা, আমার গাড়ি ওরকম ভাবে চলে না দেখে টুকটাক যতটুকু কাম করাই, কিন্তু অন্য অন্য জায়গা থেকে বাইরের সার্ভিসিংটা অনেক ভালো। ভালো লাগছে না? হ্যাঁ, ভালো লাগছে, আমি খুব হ্যাপি। আর আমার গাড়ির এখন ঠান্ডা কি অবস্থা? ঠান্ডা অবস্থা অনেক ভালো, অনেক ভালো না? আগের থেকে ভালো। আর আশা করি কোনো প্রবলেম যে নেই, সময় কাজ করাই দিছে, তাহলে ইনশাআল্লাহ করার সমস্যা হবে না। ইনশাআল্লাহ। আপনারা চলে আসবেন ভাই দোকানে, ঠিক আছে? ইনশাআল্লাহ, সবকিছু দোয়া দেয়া করবেন। থাকবে বায়ুতে, আপনারা দেখে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। জি জি, দেখলেন আসলে আমরা এই গাড়িটার কাজ করলাম, ওনাকে হ্যাপি করতে পারছি। আমাদেরও ভালো লাগে এই ধরনের প্রত্যেকটা কাস্টমারকে খুশি করতে পারলে আমাদের ভালো লাগে। তো আমাদের বিজনেসটা একদিনের না, আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা গাড়ি নিয়ে আসলে খুব সমস্যায় ভোগে, এসি বিভিন্ন জায়গায় কাজ করিয়ে প্রতারিত হয়, তো আমরা চাই যে গাড়িটা একদম অরিজিনালভাবে এই ভাইয়ের মতো প্রত্যেকটা কাস্টমারকে খুশি করে তাদের থেকে টাকা নিতে। তো আসলে আমরা সার্ভিস বিজনেস করি, অনেক সময় সেবা দিতে গিয়ে অনেক রকমের ঝামেলা হতে পারে। তো আমরা সেটাও চেষ্টা করব যাতে আমাদের লস হোক, কিন্তু আমাদের কোনো কাস্টমার যেন আনহ্যাপি না থাকে। তো আপনাদের যাদের গাড়ি আছে, যারা গাড়ি এসে রিপেয়ার করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।